friends, Assalamu alaikum. Welcome to my YouTube channel. This is Rabbi Hussein Palok. আজকে আপনাদের সাথে আমি বাইক রিলেটেড কিছু ইনফরমেশন নিয়ে হাজির হয়েছি। একজন বাইকারের জন্য বাইক সার্ভিসিং অ্যান্ড বাইক মডিফিকেশন খুবই গুরুত্বপূর্ণ। মিরপুর মাজার রোডে রয়েছে এরকম একটি শোরুম। এই শোরুমটিতে আপনারা পাবেন বাইক সার্ভিসিং, বাইক মডিফিকেশন এবং বাইকের চমৎকার কিছু টুলস। সো কথা না বাড়িয়ে চলুন সরাসরি আমরা চলে যাচ্ছি সেই শোরুমটিতে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওভেশন বাইকার্সের ইম্পোর্টেড কিছু মোবিল রয়েছে, স্টিকার্স, হেলমেট এবং নানান ধরনের অ্যাক্সেসরিজ।